আমাকে মারছেন কেন ভাই? মাল তো দিলি না শালা, তোরে মাইরা শত্রু। You son of a bitch! তিন বেটা আমাদের মহলে থাকিস, আপনি দেখেন আমার মা অনেক পেট না, এখানে কি করছিস? ডক্টর, আর রক্ত লাগবে না? পেটে প্রচন্ড আঘাত পেয়েছে, ঘাবড়াবার কিছু নেই, সকালের মধ্যেই জ্ঞান ফিরবে। থ্যাংক ইউ ডক্টর। বড্ড জানতে ইচ্ছে করছে আপনার সাথে ছেলেটির সম্পর্ক কি। তা তো জানি না, তবে মানুষে মানুষে একটা সম্পর্ক তো থাকেই। চলে ডক্টর। সাবধানে ঢুকিস। আয় আয়, রক্ত দিয়ে লোকটাকে বাঁচিয়ে প্রকৃত বন্ধুর কাজ করলি। আরে ধ্যাত্তেরিকা, বিদ্যুৎ যাওয়ার সময় পেল না। দেখিস প্রভু, লেট দেয়ার বি লাইট। তুমি চাইলেই তো দুনিয়াটা আলোকিত হতে পারে। আমার বাংলাদেশটাকে একটু আলোকিত করে দাও না প্রভু। থ্যাংক ইউ লর্ড, থ্যাংক ইউ যিশু। খাইছে সাগর রে, আলো আলো না নদী, আমি কিছুদিন যাই। নদী ভুল দেখছি না তো? খেতে যাওয়া হয়নি কেন? মানে বলে দিলেই তো হতো। অত দূরে কি খাওয়া সম্ভব নয়? আই এম সরি নদী, এক বন্ধুকে হাসপাতালে নিতে হলো, সেজন্য একটু দেরি হয়ে গেল। তাই ভাবলাম এত রাতে আর বিরক্ত করতে যাব না। তা বন্ধুটি কে? পুরনো কেউ না, নাম ধাম কিছুই জানি না, তবে প্রথম দেখাতে মনে হয়েছে ও আমার অনেক দিনের চেনা। তুমি কষ্ট করে খাবার নিয়ে আমার ঘরে এসেছো, ঘুমের ক্লান্তি তোমার দু চোখ থেকে খুশির ছিলে কিন্তু কেড়ে নিতে পারেনি। এত রাতে কাব্য শোনার ইচ্ছে আমার নেই, এখন আমি যাই। আমি জানি তুমি এখানে থাকবে না, চলো তোমাকে পৌঁছে দিয়ে আসি। তার দরকার হবে না, কেরামত চাচা আমার সঙ্গে আছে। নদী, শোন তো মা,
সাগর ভাই? জি না, সাগর ভাই বাসায় নেই। হাই সিস্টার। হ্যালো আকাশ। আরে তুমি তো ভালো হয়ে গেছো। তোমার জন্য কিছু কাপড় চোপড় আর দাড়ি গোফ পরিষ্কার। তা কাকে ফোন করছিলে? তোমাকে। আমাকে? কি ব্যাপার বন্ধু, আমার বিরুদ্ধে আমার সুন্দরী স্ত্রীকে কিছু বলার পায়তারা করছিলে? ডাক্তারের কাছ থেকে তোমার ফোন নাম্বার পেলাম, ভাবলাম যে আমার জীবন বাঁচিয়েছে তার সাথে দুটো কথা বলি। আরে ধ্যাত, বলো বলো, দুটো নয় 200টা বলো। তবে আজ কিন্তু তোমার জীবনের কথা বলতেই হবে। আমার কথা কি বলবো বন্ধু? কিন্তু আমি তো মরলাম না। একদল পাহাড়ি জেলে ওদের জালে বেঁধে যাওয়া বড় মাছ মনে করে আমাকে তুলল। সাধ্যমতো সেবা শুশ্রূষা করে ওরা আমাকে বাঁচিয়ে তুলল। কিন্তু হারিয়ে গেল আমার অতীত। সেই থেকে আপনজনদের খুঁজছি আর খুঁজছি, কিন্তু কোথায় তারা? আই সরি সরি আকাশ, তোমাকে দুঃখ দিলাম। দুঃখ যার নিত্য সঙ্গী তাকে দুঃখ দিতে হয় না। আমার কথা থাক সাগর, আজ তোমার কথা শোনাও। আমার কথা বলার মতো কথা আমার জীবনে কিছুই ছিল না আকাশ, কিন্তু এখন বলা যায়। আমিও তোমার মতোই এক নতুন দ্বীপের বাসিন্দা। হঠাৎ করেই এক মা পেয়েছি, মমতা পেয়েছি। মা আমার হাতে তুলে দিয়েছেন ভালোবাসার এক নতুন পৃথিবী, দিয়েছে নতুন জীবন। মা যদি আত্মা হয়, তাহলে মায়ের সেই দান আমার আত্মার স্পন্দন। এমন মাকে বড্ড দেখতে ইচ্ছে হয়। আরে নিশ্চয়ই দেখবে। এক নজর দেখলে মনে হবে সে যেন তোমারই মা। সত্যি? হ্যাঁ। কি দেখছো? দেখছি না, ভাবছি পূর্ণ চাঁদ কেন জ্যোৎস্না ছড়ায় না। সামনে যে মেঘ। খুন করে ফেলবো। খুন তো হয়েই গেছে জান, এবার খুনাখুনির পালা। দুষ্টুমি রাখো। তোমার বন্ধুকে দেখতে হাসপাতালে নিয়ে যাবার কথা ছিল। আচ্ছা, এই সাজগোজ তাহলে ওর জন্যে? খুন করে ফেলবো, যাবার দরকার নেই। তোমার জন্মদিনে একটা পার্টি থ্রো করছি, পার্টি তোকে দাওয়াত করছি। আরে আকাশ, আরে দোস্ত, দোস্ত তুই এসেছিস, আমি খুব খুশি হয়েছি। তোর প্রিয়ার জন্য। তোকে মায়ের সাথে পরিচয় করিয়ে দেই। মা মা মা। মা, আমার বন্ধু আকাশ, আর আকাশ আমার মা, যার পায়ের নিচে আমার বেহেশত। আসছে। আকাশ, মা, তোকে বুকে পেয়ে আমার এই অশান্ত বুকটা শান্ত হয়ে গেল। তোমার পায়ের নিচে জান্নাত মা। আমি জান্নাত ছেড়ে এতদিন আমি কোথায় ছিলাম? মা, মা, মা গো। হ্যালো সাগর, গুড ইভিনিং। কিরে, মনে হয় নিজের মায়ের বুকে মাথা রেখে কথা বলছিস? মা তো মাই। ঠিক বলেছিস, চল চল চল, তোকে আমার প্রিয়ার সাথে পরিচয় করিয়ে দেব। চোখ সাবধান, চোখ সাবধান, চোখে চোখ পড়লে বিদ্যুৎ চমকে যেতে পারে। না দে।
ভাবছিস? সত্যি তুই ভাগ্যবান। থ্যাংক ইউ ভেরি মাচ। হ্যালো সাগর, হ্যালো। হ্যাপি বার্থডে টু ইউ ডার্লিং। শুরু করো। এসব কি করে হলো মা? নদী তোকে মনে রেখে পাগল ছিল বাবা। আমরা জীবনের সাথে ধাক্কা খেতে খেতে বেঁচে যাই। একদিন তোর মতো আদরের কণ্ঠে মা ডেকে সাগর আসলো। আমি তার মধ্যে তোকে খুঁজে পেলাম। আর নদী সময়ের কাছে হার মেনে রাজি হয়ে গেল। এতদিন তুই কোথায় ছিলি বাবা? এক গভীর অন্ধকারে ছিলাম মা। দিদার আমাকে খুন করলো, নদীর স্রোতে ভেসে গেলাম। জেলেরা আমাকে পানি থেকে তুললো। যখন হুঁশ আসলো তখন তোমাদের কথা মনে পড়লো মা। এত বড় ক্ষতি হলো আমার দ্বারা, তোর এত বড় ক্ষতি হলো। কে খুঁজছিলাম আজ এই খুশির দিনে। হয়ে যাক বন্ধু একটা খুশির গান। ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহ, জোছনায় ভরে থাক সারাটি জীবন। ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহ, জোছনায় ভরে থাক সারাটি জীবন। ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহ, জোছনায় ভরে থাক সারাটি জীবন। হাজার বছর বেঁচে থাকো তুমি, তোকে নিয়ে স্বর্গের সুর। দুঃখ ব্যথা সবই ভুলে যাই যে দেখলে তোমার ওই মুখ। তুলো তুমি, পাগুলো তুমি, গন্ধ বিলাও সারাক্ষণ। ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহ, জোছনায় ভরে থাক সারাটি জীবন।
স্বপ্ন তোমার মনে যত আশা সবই যেন পূর্ণ হয়। আমার তুমি এই পৃথিবীতে ও প্রিয়া আর কারো নয়। দিনও তুমি রাতও তুমি পুরাবে না কবু প্রয়োজন। ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহ জোছনায় ভরে থাক সারাটি জীবন। জোছনায় ভরে থাক সারাটি জীবন। ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহ জোছনায় ভরে থাক সারাটি জীবন। জোছনায় ভরে থাক সারাটি জীবন। কেন একজন অসহায় নারীকে নিয়ে এমন নিষ্ঠুর খেলা খেললি? আজ আমার জীবনের সমাধান করে দে। আমি কার এ প্রশ্নের উত্তর দে। তোর পবিত্র কোরআনের কসম লাগে, আমার প্রশ্নের উত্তর দে। আমার প্রশ্নের উত্তর দে। উত্তর দে। উত্তর দে। নদী, আল্লাহকে নয় নিজেকে জিজ্ঞেস করো। উত্তর তোমার নিজেরই জানা আছে। তোমার মনে বলতে পারে তুমি কার। সমাধান তোমার হাতে। কোনো সমাধান আমার হাতে নেই। এই দরজা দিয়ে তুমি ঢুকে বলছো সমাধান আমার কাছে। ওই দরজা দিয়ে সাগর ঢুকে যদি একই প্রশ্ন করে, কি জবাব হবে আমার? আকাশ, তোমাকে যেদিন ভালোবেসেছিলাম, স্বামী বলে গ্রহণ করেছিলাম, দ্বিতীয় কোনো চিন্তায় এই মনে ঠাঁই পাইনি। অথচ নিয়তির কি নিষ্ঠুর বিধান। তোমাকে নিয়ে আমার জীবনের এতটুকু আশা পূরণ হলো না, শুরু হলো না। স্বপ্নগুলো ঝরা ফুলের মতো ঝরে গেল। তোমাকে হারিয়ে গভীর অন্ধকারে দাঁড়িয়ে প্রতিটি নিঃশ্বাসে তোমাকে স্মরণ করেছি। জীবনের কামনা বাসনা মুখের জবানকে পাথর চাপা দিয়ে রেখেছি। মুখের ভাষা যখন ফুরিয়ে যায় তখন মুরব্বীদের কথা শুনতে হয়। আমি তাও শুনেছি। সে পাপ কি আমার? দোষ কি আমার? সে দোষ কি আমার ভাগ্যের? ভাগ্য আমাকে নিয়ে কোন খেলায় মেতেছে। মরণ যাকে টানে জীবন তাকে কেন আঁকড়ে ধরতে চায়? কেন কেন কেন? না না না, আমি মানি না। মানি না সমাজ, মানি না সংসার, মানি না ভাগ্য। তুমি আমার, তুমি আমার, শুধু আমার। আমার নদী। আকাশ, আকাশ, আমাকে স্পর্শ করো না। তোমরা দুজনেই যদি আমাকে এভাবে পেতে চাও, আমি কার বুকে যাব? কার হয়ে মধু সাজবো? কার চিপ কপালে পড়বো? কার বাসরের ফুল খোপায় পড়বো? কার বাসরের ফুল ছিঁড়ে ফেলবো? আকাশ, আকাশ, আমাকে কেটে দুভাগ করো, নইলে গলা চেপে মেরে ফেলো। তবু আমাকে সমাজের কাছে নষ্টা মেয়ে বলে, দ্বিচারিণী বলে চিহ্নিত করো না, করো না, কলঙ্কিনী বানিও না। চুপ কর নদী, চুপ কর। স্বেচ্ছায় এই অপবাদ মাথায় নিস না। নষ্টা তুই না রে মা। দোষ যদি কারো হয়ে থাকে, ভুল যদি কিছু হয়ে থাকে, সে দোষ, সে ভুল তো আমি করেছি। মাগো, এখন আমি কি করব? কি করব? তুই কি করবি আর আমি বা কি করব? এমন কঠিন প্রশ্নের জালে আমিও আটকে গেছি মা। আমি যে তোর চাইতে বড় হতভাগী। বিধবা পুত্রবধূর গায়ে কাফনের মতো সাদা কাপড় সইতে পারিনি বলে তোকে রঙিন শাড়িতে জড়িয়েছে।
আমি সেই দুঃখিনী মা, পুত্র শোক ভুলতে গিয়ে অন্যের ছেলেকে বুকে জড়িয়েছি, অথচ আমার নিজের ছেলে বেঁচে আছে সেই খবর কেনই পাষাণ বুকে একবারও জানান যায়নি। হে আল্লাহ, এই আমাকে তুমি কেমন মা বানিয়েছো? হে আকাশ, বাবা আকাশ, তুই জানিস না তুই নিখোঁজ হবার পর কি তুফান আমাদের উপর দিয়ে গেছে। আমাদের মেরে ফেলার জন্য এমন চেষ্টা নেই যে আসলাম চৌধুরী করে নাই। এখনো সে শিকারী কুকুরের মতো তোমাদের পেছনে লেগে রয়েছে। এবার বল বাবা, আমার কি করার ছিল? কোনো অবলম্বন ছাড়া তোর এই অসহায় মা কদিন নদীকে রক্ষা করতে পারত। তাই নদীর মুখ চেয়ে, নদীর নিরাপদ ভবিষ্যতের দিকে তাকিয়ে নদীকে আমি সাগরের মোহনায় মেশাতে চেয়েছি। কিছু নদীর জন্য করেছিস, কিছু সাগরের জন্য করেছিস, কিছু নিজের জন্য করেছিস। আমার জন্য কি করেছিস বল মা? নিজের সন্তানের জন্য কি করেছিস? চুপ করে থাকিস না মা, বল মা বল। আমি কি আমার ভালোবাসা আর কোনোদিন ফিরে পাবো না? আর কোনোদিন ফিরে পাবো না? ওকে ছদ্মবেশে পাঠিয়ে খবর নিয়েছি। যাও, পরিকল্পনা মতো কাজ করো। অভিশপ্ত জীবন আমি রাখবো না, এই অভিশপ্ত জীবন আমি রাখবো না। এই জীবন তুমি রাখতে না চাইলো আসলাম চৌধুরী দরকার। আয় আয়, আজ তোদেরকে মেরে আমি মরবো। আয় শিগগির আসুন, নদীমাকে বাঁচান। তোমরা আসসালামু আলাইকুম ভাবিজান। কত খুশি হয়েছি আপনাদের সবাইকে একসাথে দেখে। আমাদের এখানে কেন ধরে এনেছো? বলছি ভাবিজান বলছি, এত তাড়া কিসের? জানোই তো সব, আমি তোমার বিষয় সম্পত্তির জন্য কতটা বছর অপেক্ষা করেছি। আজ এলো তোকে খাতির করে। সাগর বাবা, সাগর সাগর বাবা, বাবা, আমার মানিক, আমার সোনা। বাবা, বাবা, আমি কোথাও ভালোবাসা খুঁজে পেলাম না বাবা, কোথাও খুঁজে পেলাম না। ওরে পাগল, ওরে পাগল ছেলে, সন্তানের জন্য প্রকৃত ভালোবাসা তো মা বাবার বুকে। সন্তানের জন্য ভালোবাসাই তো আমার পুঁজি। সন্তানের জীবনের খাতিরে নিশ্চয়ই তুমি আমার কথা শুনবে। আগে বল নদী কোথায়? নদী, নদী চিরদিনই সাগরের মোহনায় মেশে, কিন্তু আমার বেলায় ভুল বাবা। তোমার সাগরের মোহনায় নদীর মিলন তো হলো না বাবা। মিলন হবে, কিন্তু তার আগে এই দলিলে একটা সই করে দাও ভাবিজান। আমার একমাত্র সন্তানের জানের দাম, নইলে কাউকে আমি বাঁচতে দেবো না। এই দলিলে সই তুই পাবি না। এই দেখ আমি কেমন করে সই নেই। এই নিয়ে যাও দে। সাগর ভাই, সাগর ভাই, নদী আপাকে বাঁচান। কি হয়েছে নদীর? আসলাম চৌধুরী সবাইকে ধরে নিয়ে গেছে। সাগর, একদিন আমি তোর ভালোবাসার মর্যাদা দেইনি, আজ আমি হুকুম দিচ্ছি, যারা তোকে সম্মান দিয়েছে, ভালোবাসা দিয়েছে, তাদেরকে তুই উদ্ধার কর। মা, তুমি দলিলে সই করো না। দম বন্ধ করে মার হারামজাদাকে। দলিলে সই করো না। না না
তুই কি করলি মা? তুই সর্বনাশ করলি মা? নদী কোথায়? বল! এই শুয়োরের বাচ্চা, বল! বল! বল নদী কোথায়? এই শুয়োরের বাচ্চা, বল! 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 বলছি নদীকে রাজঘরে আটকে রেখেছি, পেটে বোমা বেঁধে। আমি ওই বউকে আবার বিধবা বানিয়ে দেব। ওইদিকে আমার আগে শুকিয়ে আছে। মা, মা কাঁদিস নে মা। জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিন সত্য আল্লাহর হাত দিয়ে মায়ের আঁচলে সন্তানের ছায়া। অথচ আমি তোর এমন সন্তান, আমার আশ্রয় হলো কাফনের কাপড়ে। তুই কেন এভাবে জীবন দিলি? জীবন দিইনি, ভালোবাসা দিলাম, ভালোবাসা। মা, মা গো, আকাশের গল্প এখানেই শেষ।
কিন্তু সাগর আর নদীর গল্প এখনো শেষ হয় নাই।